রীতিমতো রান্নাঘরে ঘেমে ঘেমে রান্না করতে করতে হঠাৎ কানে একটা কথা এসে পৌঁছলো। বাইরে কেউ একজন এসে আমার শাশুড়ি মাকে বলছেন, ও শিলিবিরিটির শাশুড়ি, একটু তেল হবে বাড়িতে, আপনার বৌমা কোথায়? নিশ্চয়ই ওই ধিঙ্গিপোনা করছে। ধিঙ্গিপোনা ওটা আবার কি? আপনার বৌমা জানেন না? ওই ইউটিউবে ভিডিও ছাড়ে তো ছাড়ে, রান্না করতে জানে সেটা আমরাও জানি। এত কথা কিসের? নকশা করে করে শুধু বলে বেড়ায় তার বর এই করেছে, তার ঘরে ওই হয়েছে, এত কিসের কথা? তখনই শাশুড়ি মা আমাকে ডাকলেন, বৌমা একটু শোনো তো। আমারও তো শুনে মাথায় একদম আগুন চড়ে গেছে। এসেই বললাম, কাকিমা কী চাই? কাকিমা বলে উঠলেন, একটু তেল হবে বাড়িতে, তেল ফুরিয়ে গেছে।